बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। प्रिय शिक्षार्थी एवं आपनारा जरा देखछेन ओ शुनछेन सबाइके बेलकुसि सरकारी कलेजेर पक्ष थेके स्वागत जानाच्छि। मोहम्मद मजलुम मिया, प्रभाषक परिसंख्यान, बेलकुसि सरकारी कलेज, बेलकुसि, सिराजगंज। प्रिय शिक्षार्थी, गत क्लासे आमी निर्भरण सम्पर्के आलोचना करेछि, निर्भरण निये आलोचना करेछि। आज आमी देखाबो निर्भरांक, निर्भरांक कि एवं निर्भरांक आमरा किभाबे निर्णय करते पारी। परस्पर सम्पर्कित दुइटा चालकेर मध्ये एकटा हबे स्वाधीन चालक और एक अधीन चालक। स्वाधीन चालकटी अधीन चालकेर उपर प्रभाव विस्तार करबे। स्वाधीन चालकेर एकक परिवर्तने अधीन चालकेर जे परिवर्तन हय अथवा अधीन चालकेर गड़ परिवर्तन, एक गड़ परिवर्तन के बला हबे निर्भरांक। परस्पर सम्पर्कित दुइटा चालक एक्स एवं वाई, एक्सटा स्वाधीन चालक, वाईटा अधीन चालक। वाई चालकटी एक्सेर उपर निर्भरशील बा निर्भर करबे। एई जे निर्भरशीलतार सम्पर्क, एई सम्पर्ककेजे गाणितिक समीकरणेर माध्यमे प्रकाश करा हय ताके बला हय निर्भरण समीकरण। अधीन चालकटी स्वाधीन चालकेर उपर निर्भर करबे। एई निर्भरशीलतार सम्पर्क जे गाणितिक समीकरणेर माध्यमे प्रकाश करा हबे ताके बला हबे निर्भरण समीकरण। परस्पर सम्पर्कित एक्स एवं वाई दुटो चालक, एक्सटा स्वाधीन चालक, वाईटा अधीन चालक। वाई एक्सेर उपर निर्भर करबे। ए निर्भरशीलता सम्पर्क जे गाणितिक समीकरण माध्यमे प्रकाश करा हबे ताके बला हबे निर्भरण समीकरण। निर्भरण समीकरण एक्सेर उपर वाई एर निर्भरण समीकरण वाई इक्वल टू ए वन बी वन एक्स प्लस ई वन, जेखने ए वनटा निर्दिष्ट मान, बी वनटा एक्सेर उपर वाई निर्भरांक। ए बी वनटाके बला हबे एक्सेर उपरे वाई एर निर्भरांक, अथवा एखाने शुधु आमरा एटाओ लिखते पारि जे वाई इक्वल टू ए प्लस बी एक्स प्लस इ। बीटा हलो एक्सेर उपरे वाई निर्भरांक, इटा हलो एरर टार्म बा त्रुटि राशि। जखन आमरा एई समीकरणके विश्लेषण करब तखन आमरा धरे नेब जे एई समीकरणे कोनो त्रुटि राशि नेई। ताहले देखो समीकरणटा दाड़ाबे एरकम जे एक्सेर उपरे वाई निर्भरांक बी एवं एक्सेर उपरे वाई एर निर्भर रेखार समीकरण तखन हबे एरकम जे ए प्लस बी एक्स। ठीक आछे शिक्षार्थीरा? आर एक्सेर एकाधिक मानेर जन्य कि हबे, वाई एर एकाधिक मान पाओया जाबे, ताहले ए मानटा दाड़ाबे एरकम वाई आई इक्वल टू ए प्लस बी एक्स आई। एखान थेके आमरा लिखते पारि जे अतएव वाई बार इक्वल टू ए प्लस बी एक्स बार, बा ए इक्वल टू वाई बार माइनस बी एक्स बार। ठीक आछे शिक्षार्थीरा? ताहले देखो एक्स एर उपर वाई एर निर्भर रेखार समीकरण वाई इक्वल टू ए प्लस बी एक्स, যে এক্সের একাধিক মানের জন্য কি হবে, ওয়াই এর একাধিক মান পাওয়া যাবে। এক্সের যদি এন সংখ্যক মান হয় তাহলে ওয়াই এর এন সংখ্যক মান আসবে, আর সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই আই ইকুয়াল টু এ প্লাস বি এক্স আই, বা এখান থেকে লেখা যায় ওয়াই বার ইকুয়াল টু এ প্লাস বি এক্স বার। ঠিক আছে শিক্ষার্থীরা? এখন দেখো আর এটা ইকুয়াল টু লেখা যায় এ ইকুয়াল টু ওয়াই প্লাস এ ইকুয়াল টু ওয়াই বার মাইনাস বি এক্স বার,
আর এটা ইকুয়াল টু লিখতে পারি আমরা দেখো এ ওয়াই বার, ওয়াই বার ইকুয়াল টু কত, সামেশন ওয়াই আই ডিভাইড বাই এন ইনটু বি ইনটু সামেশন এক্স আই ডিভাইড বাই এন। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার এই যে এক নম্বর সমীকরণ আছে এই এক নম্বর সমীকরণকে যদি এক্স আই দ্বারা গুণ করা হয় তাহলে কি আসবে দেখো, এক্স আই ওয়াই আই ইকুয়াল টু এ এক্স আই প্লাস বি এক্স আই স্কোয়ার, বা এখান থেকে আমরা লিখতে পারি সামেশান এক্স আই ওয়াই আই ইকুয়াল টু এ সামেশান এক্স আই প্লাস বি সামেশান এক্স আই স্কোয়ার। ঠিক আছে শিক্ষার্থীরা, এখন এই সমীকরণের মধ্যে যদি আমরা এর মানটা বসাই এ ইকুয়াল টু কত, সামেশান সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন মাইনাস বি ইন্টু সামেশান এক্স আই ডিভাইড বাই এন, এটা যদি এখানে বসানো হয় তাহলে কি হবে দেখো, তাহলে আসবে এটা বা সামেশান ওয়াই এক্স আই ওয়াই আই ইকুয়াল টু বা সামেশান এক্স আই ওয়াই আই ইকুয়াল টু এর মান বসাবো এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু হলো সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন মাইনাস বি সামেশান এক্স আই ডিভাইড বাই এন ইনটু ইনটু সামেশান এক্স আই। বা সামেশান এক্স আই ওয়াই আই ইকুয়াল টু সামেশান এক্স আই ইন্টু সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন মাইনাস বি সামেশান এক্স আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন প্লাস বি সামেশান এক্স আই স্কোয়ার। ঠিক আছে শিক্ষার্থীরা, বা সামেশান সামেশান এক্স আই ওয়াই আই মাইনাস সামেশান এক্স আই ইন্টু সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন ইকুয়াল টু বি সামেশান এক্স আই স্কোয়ার মাইনাস বি সামেশান এক্স আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন। ঠিক আছে শিক্ষার্থীরা, বা এখান থেকে লিখতে পারি দেখো, এখান থেকে আমরা লিখতে পারি বা বি ইন্টু সামেশান এক্স আই স্কোয়ার মাইনাস সামেশান এক্স আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন ডিভাইডেড বাই এন ইকুয়াল টু সামেশান এক্স আই ওয়াই আই মাইনাস সামেশান এক্স আই ইন্টু সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন। অতএব বি ইকুয়াল টু সামেশান এক্স আই ওয়াই আই মাইনাস সামেশান এক্স আই ইন্টু সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন ডিভাইডেড বাই সামেশান এক্স আই স্কোয়ার মাইনাস সামেশান এক্স আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন। ইকুয়াল টু
समेशन एक्स आई माइनस एक्स बार इंटू वाई आई माइनस वाई बार डिवाइडेड बाय समेशन एक्स आई माइनस एक्स बार होल स्क्वायर। ठीक है शिक्षार्थी, তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি যে b = summation xi minus x bar into y minus y bar divided by summation xi minus x bar whole square, অর্থাৎ x এর উপরে y এর নির্ভরাঙ্ক, x এর উপর y এর নির্ভরাঙ্ক x এর উপর y এর নির্ভরাঙ্ক b y on x equal to summation xi minus x bar into yi minus y bar divided by summation xi minus x bar whole square equal to n covariance xy divided by n sigma square x equal to কোভেরিয়েন্স এক্স ওয়াই ডিভাইড বাই সিগমা স্কোয়ার এক্স ইকুয়াল টু কোভেরিয়েন্স এক্স ওয়াই ডিভাইডেড বাই সিগমা এক্স ইন্টু সিগমা এক্স ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা ওয়াই ইকুয়াল টু কোভেরিয়েন্স এক্স ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স ইন্টু সিগমা ওয়াই ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স। ঠিক আছে শিক্ষার্থীরা, আর এইটা ইকুয়াল টু কত, এইটা ইকুয়াল টু হলো আর। অতএব আমরা লিখতে পারি এখান থেকে যে এক্স এর উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক, এক্স এর উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক বি ওয়াই অন এক্স, এক্স এর উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক বি ওয়াই ওয়ান এক্স ইকুয়াল টু আর ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স। ঠিক আছে শিক্ষার্থীরা, এখানে দেখো ওয়াই ইকুয়াল টু এ প্লাস বি এক্স, এক্স এর উপরে ওয়াই এর নির্ভরণ রেখার সমীকরণ। এখান থেকে আমরা পেয়েছি এক্স এর উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক বি ওয়াই ওয়ান এক্স, বি ওয়াই ওয়ান এক্স ইকুয়াল টু আর ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স। এখন ওয়াইটা অধীন চলক, এক্সটা কি স্বাধীন চলক, যদি উল্টা হয় অর্থাৎ এক্সটা অধীন চলক ওয়াইটা যদি স্বাধীন চলক হয় তাহলে দেখো যে এক্স এর নির্ভর রেখার সমীকরণ ইকুয়াল টু কী হবে, যে এক্স ইকুয়াল টু এ ওয়ান প্লাস বি ওয়ান ওয়াই প্লাস বি ওয়ান ওয়াই। আর এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স এর উপর ওয়াই এর নির্ভর রেখার সমীকরণ ছিল এটা। আর সমীকরণটা কী দাঁড়ালো এখানে, যে এক্স এর উপর ওয়াই নির্ভর রেখার সমীকরণ ওয়াই আই ইকাল টু এ প্লাস বি এক্স আই, আর ওয়াই এর উপরে এক্স এর নির্ভর রেখার সমীকরণটা হবে তাহলে কি, যে এক্স আই ইকাল টু এ ওয়ান প্লাস বি ওয়ান ওয়াই আই। ঠিক আছে শিক্ষার্থীরা, আর ওয়াই এর উপরে এক্স এর নির্ভরাঙ্ক বি ওয়ান ইকাল টু হবে বি ওয়ান ইকাল টু হবে বি এক্স ওয়ান ওয়াই, বি এক্স ওয়ান ওয়াই ইকাল টু আর ইন্টু সিগমা এক্স ডিভাইড বাই সিগমা ওয়াই। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে দেখো এখানে আমরা দুইটা নির্ভরাঙ্ক পেয়েছি, যখন এক্সটা স্বাধীন ওয়াইটা অধীন চলক, যখন এক্সটা স্বাধীন এবং ওয়াইটা অধীন চলক সেক্ষেত্রে ওয়াই এর নির্ভরাঙ্ক, এক্স এর উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক বি ওয়াই ওয়ান এক্স ইকাল টু আর ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স, আর যখন ওয়াইটা স্বাধীন এক্সটা নির্ভরশীল বা অধীন তখন ওয়াই এর উপরে এক্স এর নির্ভরাঙ্ক বি এক্স ওয়ান ওয়াই, বি এক্স ওয়ান ওয়াই ইকাল টু বি ওয়ান ইকাল টু আর ইন্টু সিগমা এক্স ডিভাইড বাই সিগমা ওয়াই। ঠিক আছে শিক্ষার্থীরা, এবং যখন যখন এক্সটা স্বাধীন চলক ওয়াইটা অধীন চলক,
তখন নির্বাহ রেখা ওয়াই এর নির্বাহ রেখার সমীকরণটা হবে এরকম যে ওয়াই এর নির্বাহ রেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই বার ওয়াই মাইনাস ওয়াই বার ইকুয়াল টু কত হবে বি বি ওয়াই ওয়ান এক্স ইন্টু এক্স মাইনাস এক্স বার যেখানে বি ওয়াই ওয়ান এক্স ইকুয়াল টু আর ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স এবং যখন এক্সটা হবে অধীন ওয়াইটা হবে স্বাধীন তখন এক্স এর নির্বাহ রেখার সমীকরণ হবে কি এক্স মাইনাস এক্স বার এক্স মাইনাস এক্স বার ইকুয়াল টু বি এক্স ওয়ান ওয়াই ওয়াই মাইনাস ওয়াই বার আর সেক্ষেত্রে বি এক্স ওয়ান ওয়াই বি এক্স ওয়ান ওয়াই ইকুয়াল টু হবে আর ইন্টু সিগমা এক্স ডিভাইড বাই সিগমা ওয়াই ঠিক আছে শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা কী করতে পারবো এখন আমরা এক্সের উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক এক্সের উপর ওয়াই এর নির্ভরাঙ্ক এবং ওয়াই এর উপরে এক্স এর নির্ভরাঙ্ক এই যে সূত্র আছে এই সূত্র প্রয়োগ করে আমরা নির্ণয় করতে পারবো এক্স এবং ওয়াই চলকের এনজোড়া মান দেওয়া আছে এক্স এবং ওয়াই চলকের এনজোড়া মান দেওয়া আছে এক্সের উপরে ওয়াই নির্ভরাঙ্ক আমরা এই সূত্র ব্যবহার করে মান বের করতে পারবো অথবা কোন সূত্র ব্যবহার করবো যে এক্সের উপরে ওয়াই নির্ভরাঙ্ক বি ওয়াই ওয়ান এক্স ইকাল টু আর ইন্টু সিগমা ওয়াই ডিভাইড বাই সিগমা এক্স যেখানে আর ইকাল টু এক্স এবং ওয়াই চলকের সহসম্পর্ক কোয়েলেশন কোফিসিয়েন্ট সিগমা ওয়াইটা এক্স চলকের পরিমিত ব্যবধান সিগমা এক্সটা ওয়াই চলকের পরিমিত ব্যবধান আর যদি এরকম হয় যে ওয়াইটা স্বাধীন এক্সটা অধীন সেক্ষেত্রে বি এক্স ওয়ান ওয়াই বি এক্স ওয়ান ওয়াই ইকাল টু হবে আর ইন্টু সিগমা এক্স ডিভাইড বাই সিগমা ওয়াই ঠিক আছে আর এখান থেকে আমরা তখন সূত্রটা কী পাবো যে সরাসরি মান থেকে যদি আমরা বের করতে চাই এক্স এবং ওয়াই চলকের মান থেকে যদি আমরা নির্ভরাঙ্ক দুটো নির্ণয় করতে চাই তাহলে এক্সের উপরে ওয়াই এর নির্ভরাঙ্ক হবে সামেশান এক্স আই ওয়াই আই মাইনাস সামেশান এক্স আই ইন্টু সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন ডিভাইড বাই সামেশান এক্স আই স্কোয়ার মাইনাস সামেশান এক্স আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন অনুরূপভাবে বি ওয়ানটা কত হবে বি ওয়ানটা হবে দেখো সামেশান এক্স আই ওয়াই আই মাইনাস সামেশান এক্স আই সামেশান ওয়াই আই ডিভাইড বাই এন ডিভাইডেড বাই সামেশান ওয়াই স্কোয়ার মাইনাস সামেশান ওয়াই আই হোল স্কোয়ার ডিভাইড বাই এন ঠিক আছে শিক্ষার্থীরা আমরা তাহলে সরাসরি এক্স এবং ওয়াই চলকের মান থেকে আমরা কী করতে পারবো আমরা নির্ভরাঙ্ক দুটি নির্ণয় করতে পারবো অথবা সংশ্লেষাঙ্ক সংশ্লেষাঙ্ক পরিমিত ব্যবধান এক্স এবং ওয়াই চলকের সংশ্লেষাঙ্ক এবং এক্স চলকের পরিমিত ব্যবধান ওয়াই চলকের পরিমিত ব্যবধান দেওয়া আছে সেখান থেকে আমরা নির্ভরাঙ্ক দুটি নির্ণয় করতে পারবো ঠিক আছে শিক্ষার্থীরা আজ আর নয় আমার আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে